আমরা সকলেই সুস্থ জীবন নিয়ে বাঁচতে চাই, কিন্তু সুস্থতা তো এমনি এমনি আসে না। সুস্থতা অর্জন করতে হয়। আর সুস্থতা যদি আমরা অর্জন করতে পারি, তাহলে কিন্তু নানা রকম রোগ ব্যাধি থেকে আমরা শরীরকে রক্ষা করতে পারি কোনো রকম ওষুধ ছাড়াই। তো সিজন চেঞ্জের সময় যেসব রোগ ব্যাধিগুলো এসে থাকে, যেমন সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর, এই রোগগুলোর থেকে যদি আপনি শরীরকে সুস্থ রাখতে চান কোনো রকম ওষুধ না খেয়ে, তাহলে কি করবেন চলুন জেনে নেওয়া যাক। ৫-৬টি তুলসী পাতা এবং একটি কালো মরিচ বা গোলমরিচ প্রতিদিন যদি খেতে পারেন, তাহলে কিন্তু সর্দি কাশি থেকে আপনি শরীরকে রক্ষা করতে পারবেন সহজেই। গরম দুধে যদি সামান্য হলুদ মিশিয়ে প্রতিদিন শোবার সময়, রাত্রে শোবার সময় খেতে পারেন, তাহলে কিন্তু আপনার ইমিউন পাওয়ার অনেক বাড়বে এবং শরীরকে সর্দি কাশি থেকে বাঁচিয়ে রাখতে পারবেন। কাঁচা রসুন বা ঘিয়ে ভাজা রসুন প্রতিদিন যদি খেতে পারেন, তাহলে কিন্তু সর্দি, কাশি, গলা ব্যথা, এই অসুস্থতাগুলো আপনাকে দেখে রীতিমতো ভয় পাবে।